আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমার চ্যানেল তোবাস মাম্মা। আজকে আমরা দেখব কিছু ব্লেন্ডার কালেকশন। এখানে আছে সিঙ্গার, বেকো এবং প্রীতি ব্র্যান্ডের ব্লেন্ডার কালেকশনগুলো। আর আমার ভিডিওটা বানাতে সাহায্য করবে আনিস। আচ্ছা আনিস, ফার্স্টে এটা দিয়ে শুরু করি, প্রীতি এটা দিয়ে শুরু করি। হ্যাঁ, প্রীতি এটা আছে আপনার প্রীতি ব্লেন্ডার। এটার প্রাইস আছে ৭৫২০ টাকা। আচ্ছা, এটা হচ্ছে ৭৫২০ টাকা। এটার ওয়াট কত? এটা হচ্ছে ৬০০ ওয়াট। এটার জার কয়টা থাকছে? এটা ৩টা জার থাকে। আচ্ছা, এটা জার হচ্ছে ৩টা। আচ্ছা, কোন জারে কি কাজ সেটা একটু বলে দাও। এটা আপনি সব ধরনের জার দিয়েই সব কাজ করতে পারবেন। এটা আপনার পরিমাণের উপর ডিপেন্ড করবে যে আপনি কোনটা দিয়ে কোন কাজ করবেন। যখন আপনি সামান্য পরিমাণ মশলা করবেন কিংবা অন্য কিছু সামান্য পরিমাণ করবেন, সেক্ষেত্রে আপনার ছোট যে জারটা আছে ওইটা ইউজ করতে পারবেন। আচ্ছা, এখানে একটা বিশেষ সুবিধা আছে। আমি অন্যান্য ব্লেন্ডারগুলোতে দেখছিলাম যে বড় জারটা শুধু জুসের জন্য ব্যবহার করা হয় এবং একেবারে ছোট যেটা সেটা শুধু শুকনা যে গ্রাইন্ড করা হয় সেই আইটেমগুলোর জন্য। এখানে দেখা যাচ্ছে যে পরিমাপের উপর ডিপেন্ড করবে কোন জারটা দিয়ে কী কাজ করা হয়। তো প্রত্যেকটা জার একই কাজের জন্য ব্যবহার করা যাবে। আচ্ছা, এটা প্রাইসটা বলে দিছিলাম ৭৫২০ টাকা। আচ্ছা, এরপরটা দেখি। এটাও আছে আপনার প্রীতি ব্লেন্ডার। আচ্ছা, এটাও প্রীতি ব্লেন্ডার। এটা কোন দেশের? এটা আপনি ইন্ডিয়ান, সাউথ ইন্ডিয়ান। আচ্ছা, এটা হচ্ছে সাউথ ইন্ডিয়ান। আচ্ছা, এটার প্রাইস আছে আপনার ৬৮২০ টাকা। আচ্ছা, এটা কত ওয়াটের? এটা আছে ৫৫০ ওয়াট। এটা হচ্ছে ৫৫০ ওয়াটের ৬৮২০ টাকা। এটার মধ্যে আপনারা ৩টা জার পাচ্ছেন। আচ্ছা, এরপরেরটাও প্রীতি। এটার প্রাইস হচ্ছে ৫৯৫০ টাকা। এটা কত ওয়াটের? এটা আছে ৫০০ ওয়াট। আচ্ছা, এটা হচ্ছে ৫০০ ওয়াটের। এটার সাথে জার কয়টা থাকছে? এটার সাথে আপনার 2টা জার আছে। আচ্ছা, এটার সাথে হচ্ছে 2টা জার থাকছে। জি। আচ্ছা আচ্ছা, এরপরেরটা আছে আপনার সিঙ্গারের। আচ্ছা, এরপরে ৩টা হচ্ছে সিঙ্গারের। ৩টা কিন্তু 3টা কালারে পাচ্ছেন আর যাবতীয় এগুলা সিমিলার। আচ্ছা, এটা প্রাইস হচ্ছে ৪৫৯০ টাকা। আচ্ছা, এটা কত ওয়াটের? আচ্ছা, এটা হচ্ছে ৬৫০ ওয়াটের। এটাতে কয়টা করে জার থাকছে? এটার মধ্যে 3টা করে জার থাকে। আচ্ছা, এটাতে 3টা করে জার থাকছে। প্রত্যেকটা গ্রাইন্ডারের সাথে 3টা করে জার পাবেন আপনারা। আর এখানেও কি প্রত্যেকটা জার একই কাজে ব্যবহার করা যাবে? প্রত্যেকটা জারই একই কাজে ব্যবহার। আচ্ছা, যে কোনো কিছুর জন্য আপনারা যে কোনো জারটাই ব্যবহার করতে পারবেন, সেটা পরিমাপের উপর ডিপেন্ড করবে। এরপর আছে একটা বেকো ব্লেন্ডার। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে আর এটাতে বিশেষ একটা সুবিধাও আছে। আচ্ছা আনিস, এটা একটু দেখিয়ে দাও। এটা হলো আপনার এরকম 2টা জার থাকবে। আচ্ছা, একটা বোতল আছে এখানে, ওয়াটার বোতলের মতো। এটাতে কিন্তু আপনারা কোথাও নিয়েও যেতে পারবেন, ক্যারি করতে পারবেন এটা ব্যাগে। আচ্ছা, 2টাই ক্যারি করা যাবে। আচ্ছা, একটু খুলে দেখাও আমাকে। এটা এরকম, এটা আপনার বোতলের মতো। এটা আপনি এটা খুলে, ঠিক আছে, আপনি চাইলে। আচ্ছা, ব্লেন্ড করার জন্য এটা ব্যবহার করতে হবে। আর বোতলের যে ক্যাপটা আছে এটা কিন্তু 2টাতেই ব্যবহার করা যাবে। আর এটার জন্য আপনার আলাদা দেওয়া আছে। আচ্ছা, এটার জন্য আপনি 2টার জন্যই এটার মুক্তি দেওয়া আছে, 2টাই ইউজ করতে পারবেন। আচ্ছা, একই ক্যাপ 2টা বোতলে আপনারা ব্যবহার করতে পারবেন, ক্যারি করতে পারবেন। এটা 2টার জন্যই 2টা ক্যাপ দেওয়া আছে। আচ্ছা, 2টা ক্যাপ দেওয়া আছে। আচ্ছা, 2টার জন্য 2টা ক্যাপই দেওয়া আছে। আর ব্লেন্ড করার জন্য ব্লেড আছে কয়টা? ব্লেড শুধু একটাই। আচ্ছা, এর আগে যে গ্রাইন্ডারগুলো দেখাইছি, ব্লেড কি একটা করেই? না, এগুলো আলাদা আলাদা ব্লেডের মধ্যেই দেওয়া আছে। আচ্ছা, প্রত্যেকটায় আলাদা করে ব্লেড দেওয়া আছে। এটা প্রাইসটা কত? এটার প্রাইস আছে আপনার ৩৯৯০ টাকা। আচ্ছা, এটা প্রাইস আছে ৩৯৯০ টাকা। আচ্ছা, এটা কোথাকার? এটা আপনার তুরস্কের। এটা হচ্ছে তুরস্ক থেকে এসছে। আমি বলে দিচ্ছি কোথায় পাবেন, কিভাবে নেবেন। এটা হচ্ছে সিঙ্গার প্লাস। আপনার কাছে থাকা যে কোনো ব্রাঞ্চ থেকে নিতে পারবেন। আর যদি এখান থেকে নেন তাহলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এটা কি হোম ডেলিভারি দেওয়া হয়? আচ্ছা, এটা হোম ডেলিভারি হবে না, শুধুমাত্র কুরিয়ারের মাধ্যমে নিতে হবে। ফোন নাম্বার বলে দিচ্ছি। আর এটা হচ্ছে ধামরাই ব্রাঞ্চ। ফোন নাম্বার হচ্ছে 01726588898। আনাদার নাম্বার হচ্ছে 01682747539। আপনার স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আচ্ছা, আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। পরবর্তী ভিডিওর জন্য বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ।